প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওটা সত্যি স্পেশাল। আজকে এমন একটি ভিডিও করতে যাচ্ছি যা ভিডিও দেখার পরেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি মোটরসাইকেলে করে বিরিয়ানি আনছি। এই বিরিয়ানিটা আমার বিশেষ এক ব্যক্তির জন্য, অর্থাৎ বিশেষ একটি প্রাণীর জন্য এনেছি। দেখা যাক, আমার এই আন্ডার কনস্ট্রাকশনের এই বিল্ডিংয়ে গতকাল আমি এসেছিলাম রাত্র 11:30টার দিকে। সেই সময় রাস্তায় একটি কুকুর, সে আগে থেকে আমাকে চিনতো। একদিন তাকে আমি তার কপালের উপরে হাত দিয়ে আদর করেছিলাম, তাতে সে আমার ভক্ত হয়ে গিয়েছিল। তো আমি কুকুরটাকে রাতে দেখে আদর করেছিলাম এবং আমার এই বিল্ডিংয়ের মধ্যেই সে আমাদের সাথে ঢুকেছিল। পরে আমি যখন বের হয়ে যাই 12টা 12:30টার দিকে, তখন তাকে খোঁজাখুঁজি করার পরেও পাওয়া যায়নি। এমত অবস্থায় আমি ভাবলাম মনে হয়তো আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং ফাঁকা ফুঁকা দিয়ে চলে গিয়েছে। তো আমি নিশ্চিন্তে বাড়ি চলে গিয়েছি, অর্থাৎ আমার বাসা টেলিভিশনের ওখানে। আর আমি কেন যেন সকালের দিকে যখনই চোখ বন্ধ করে মনে হচ্ছিল যে কুকুরটা মনে আটকে গিয়েছে। বারবার চেক করেছি, পাইনি। কিন্তু আজকে দেখি সে ঠিকই, সিসি ক্যামেরাতে দেখি সে ঠিকই আমার ভিতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা আইডিয়া করেছি ঠিক তাই হয়েছে। সেই ঐতিহাসিক কুকুর সে বিল্ডিংয়ের মধ্যে আটকে পড়ে আছে। টম, কেমন আছো তুমি? আমি সত্যি দুঃখিত, ও আমাকে দেখে লেজ নাড়াচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত। ও সারাটা রাত এখানেই ছিল। আমি সিসি ক্যামেরাতে চেক করার পরে এখানে এক দারোয়ানকে ফোন দিয়ে তাকে আমি খাবার এবং পানির ব্যবস্থা করেছি। এই যে পানি, এই যে খাবার আপনারা দেখতে পাচ্ছেন। আমি সত্যি দুঃখিত। প্রায়শ্চিত্ত করার জন্য আমি দ্রুত গতিতে এখনই হোটেলে গিয়ে বিরিয়ানি নিয়ে আসছি। এই বিরিয়ানিটা এখন তাকে আমি খাওয়াবো ইনশাআল্লাহ। এই যে বিরিয়ানি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বিরিয়ানিটা তাকে খাওয়াবো। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি সিসি ক্যামেরাতে না দেখলে হয়তোবা ছুটির ঘন্টার মতো এমন কিছু হতে পারতো। আমি আসতেছি, দাঁড়া। আমাকে দেখে শুয়ে পড়ছে। আমি আসতেছি, আমি তোর জন্য বিরিয়ানি নিয়ে আসছি। ভাই একটু ছিঁড়ে দিবেন, একে ছিঁড়ে একটু ব্যবস্থা করে দেন। ওকে, দেন, এটি ছিঁড়ে হোয়াইট করে দেন। তাকে খাবারের ব্যবস্থা করলাম। একটু ধরেন, একটু ধরেন, আমি একটু দরজাটা খুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আপনি পোষা কুকুর? না, ওর সাথে আমার পরিচয় হয়েছে। পোষা হয়ে গিয়েছে। আমার পোষা না, কিন্তু পোষা হয়ে গেছে। আছে আমি আন্তরিক মন খারাপ করছি না। ধন্যবাদ ভাই, আপনাকে গেলাম ভিডিওটা করার জন্য। আমি সিসি ক্যামেরাতে চেক করেছি যে সে এখানে রয়েছে। সত্যি মানুষের যদি এরকম প্রভুভক্ত থাকতো তো মানুষ কখনো অন্যায় করতো না। এই কুকুরটাকে দেখেন, আমি একদিন শুধু ওর মাথায় হাত বুলিয়ে দিয়েছিলাম, তাতেই সে আমার এরকম ভক্ত হয়ে গিয়েছে।
মুহূর্তে খাবার শেষ করে ফেলেছে। সে কতটা ক্ষুধার্ত ছিল, যদিও তাকে আমি এই খাবারগুলো আগে পাঠিয়েছিলাম, পানির ব্যবস্থা করেছিলাম, খাবারের ব্যবস্থা করেছিলাম, তাতে হয়নি। এই মুহূর্তে সে বিরিয়ানিটা শেষ করে দিল। এই যে আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমি ভুল করেছি, কালকে ভালো করে চেক করা দরকার ছিল, সে কষ্ট পেয়েছে সারাটা দিন।